রাশিয়া নিয়ন্ত্রিত ইউক্রেনে একটি বড় বাঁধ ভেঙে বন্যার সৃষ্টি হয়েছে। নোভা কাখোভকায় বাঁধ ধ্বংসের পর ৮০টি শহর ও গ্রাম প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর জন্য রাশিয়াকে দায়ী করেছেন তিনি, তবে তা অস্বীকার করছে মস্কো। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি জানান, অবকাঠামোর উপর আক্রমণ রাশিয়ার বাহিনীর দখলদারিত্ব থেকে অঞ্চল পুনরুদ্ধারে ইউক্রেনের পরিকল্পনাকে পরিবর্তন করবে না। বাঁধটি ভেঙে যাওয়ায় ১৫০ টন ইঞ্জিন তেল নিপ্র নদীতে ছড়িয়ে পড়েছে। রাশিয়া নিয়ন্ত্রিত ইউক্রেনে একটি বড় বাঁধ ভেঙে বন্যার সৃষ্টি হয়েছে। নোভা কাখোভকায় বাঁধ ধ্বংসের পর ৮০টি শহর ও গ্রাম প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর জন্য রাশিয়াকে দায়ী করেছেন তিনি, তবে তা অস্বীকার করছে মস্কো। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি জানান, অবকাঠামোর উপর আক্রমণ রাশিয়ার বাহিনীর দখলদারিত্ব থেকে অঞ্চল পুনরুদ্ধারে ইউক্রেনের পরিকল্পনাকে পরিবর্তন করবে না। বাঁধটি ভেঙে যাওয়ায় ১৫০ টন ইঞ্জিন তেল নিপ্র নদীতে ছড়িয়ে পড়েছে। রাশিয়া নিয়ন্ত্রিত ইউক্রেনে একটি বড় বাঁধ ভেঙে বন্যার সৃষ্টি হয়েছে। নোভা কাখোভকায় বাঁধ ধ্বংসের পর ৮০টি শহর ও গ্রাম প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর জন্য রাশিয়াকে দায়ী করেছেন তিনি, তবে তা অস্বীকার করছে মস্কো। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি জানান, অবকাঠামোর উপর আক্রমণ রাশিয়ার বাহিনীর দখলদারিত্ব থেকে অঞ্চল পুনরুদ্ধারে ইউক্রেনের পরিকল্পনাকে পরিবর্তন করবে না। বাঁধটি ভেঙে যাওয়ায় ১৫০ টন ইঞ্জিন তেল নিপ্র নদীতে ছড়িয়ে পড়েছে। রাশিয়া নিয়ন্ত্রিত ইউক্রেনে একটি বড় বাঁধ ভেঙে বন্যার সৃষ্টি হয়েছে। নোভা কাখোভকায় বাঁধ ধ্বংসের পর ৮০টি শহর ও গ্রাম প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর জন্য রাশিয়াকে দায়ী করেছেন তিনি, তবে তা অস্বীকার করছে মস্কো। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি জানান, অবকাঠামোর উপর আক্রমণ রাশিয়ার বাহিনীর দখলদারিত্ব থেকে অঞ্চল পুনরুদ্ধারে ইউক্রেনের পরিকল্পনাকে পরিবর্তন করবে না। বাঁধটি ভেঙে যাওয়ায় ১৫০ টন ইঞ্জিন তেল নিপ্র নদীতে ছড়িয়ে পড়েছে। রাশিয়া নিয়ন্ত্রিত ইউক্রেনে একটি বড় বাঁধ ভেঙে বন্যার সৃষ্টি হয়েছে। নোভা কাখোভকায় বাঁধ ধ্বংসের পর ৮০টি শহর ও গ্রাম প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর জন্য রাশিয়াকে দায়ী করেছেন তিনি, তবে তা অস্বীকার করছে মস্কো। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি জানান, অবকাঠামোর উপর আক্রমণ রাশিয়ার বাহিনীর দখলদারিত্ব থেকে অঞ্চল পুনরুদ্ধারে ইউক্রেনের পরিকল্পনাকে পরিবর্তন করবে না। বাঁধটি ভেঙে যাওয়ায় ১৫০ টন ইঞ্জিন তেল নিপ্র নদীতে ছড়িয়ে পড়েছে। রাশিয়া নিয়ন্ত্রিত ইউক্রেনে একটি বড় বাঁধ ভেঙে বন্যার সৃষ্টি হয়েছে। নোভা কাখোভকায় বাঁধ ধ্বংসের পর ৮০টি শহর ও গ্রাম প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর জন্য রাশিয়াকে দায়ী করেছেন তিনি, তবে তা অস্বীকার করছে মস্কো। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি জানান, অবকাঠামোর উপর আক্রমণ রাশিয়ার বাহিনীর দখলদারিত্ব থেকে অঞ্চল পুনরুদ্ধারে ইউক্রেনের পরিকল্পনাকে পরিবর্তন করবে না। বাঁধটি ভেঙে যাওয়ায় ১৫০ টন ইঞ্জিন তেল নিপ্র নদীতে ছড়িয়ে পড়েছে।